আসসালামু আলাইকুম গাইস, কেমন আছেন সবাই? আজকে আবার যাচ্ছি অনেকদিন পর ঘুরতে তেরো খাদায়। নাও আগে ট্যাঙ্কিতে একটু তেল লোড দিতে হবে। সিরিয়াল আছে নাকি এলেনে? অকটেন অকটেন তুলে না যায়। এ হে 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 হে। Oh shit! দুইবার বৃষ্টির কারণে দাঁড়াইলাম। হালকা বৃষ্টি, কিন্তু বাইক চালাইলে তো প্রচন্ড গায়ে লাগে। কই কই যায় ওরা? ও শিট, নদীতে উথাল পাথাল। হ্যাঁ, নামতে তো হবে। নাম ওটাই উঠাবো না। দাঁড়াও দাঁড়াও, ওটা যায়নি। হ্যাঁ যাও যাও যাও, আরো আট পিস করে নাও। হ্যাঁ যাও, বিসমিল্লাহ। বিসমিল্লাহ। ঠিক আছে। কত ভাই? কটুক কটুক রাস্তা গ্রামের ভিতরে। হ্যাঁ, সাইডে আবার ইট দেওয়া, মানুষ হাঁটার রাস্তা। তবে এই জায়গার ভ্যানালারা অনেক ডিস্টার্ব, আমি আগেও দেখছি। Shit. কি গেলো? কি কয়? এই নদী আবার পারাবো? এটা ঘাট কই? হায় হায়, এই ঘাট আমি আগেও পার হইছি। আরে বারা চিনি, সে মেলা আগে গেছি। ঘাটে আগে নৌকা চালাইতো। বিসমিল্লাহ। কি হয়েছে? Oh shit. উঠবো? বিসমিল্লাহ। বড় গাড়ি উঠছিল, ভেঙে পড়ে গেছিল ব্রিজটা। আলাদা শালা বোধাই নাকি? হরেন দেশে আমারে? ওরে রোমান ভাই, হরেন দেশে আমারে? সেই ব্রিজটা এই যে, দেখ পানির কি অবস্থা। এই ব্রিজটা ভেঙে পড়ছিল, ওই যে বালি আনতে আইছিলাম সেই সময় দেখছিলাম যে ব্রিজটা ভাঙা, এখনো করে নাই। আমি ভাবছি সামনেরটা হালার ফেলা। এটা
বাউল এলে কাজ হইবে না আমরা আগে চলে আইছিলাম, আবার ব্যাকে যাচ্ছি। এত ছোট রাস্তা, এরপরে নদীর সাইডের রাস্তা, যার কারণে প্রচন্ড পরিমাণে ভাঙা। ও শিট, প্রচন্ড পরিমাণে রাস্তা ভাঙা। নদীতে নিয়ে যায় আসলে রাস্তা, টান দিয়ে যে বাঁশ দিয়ে আটকে রাখছে। ওগুলো দেখা যায় বরিশাল, কিন্তু এদিকে দেখা যাবে ভাবতে পারি নাই। আসলে গ্রাম সবকিছু মিলে একটা সৌন্দর্য আর কি। যাক, আসলাম পদ্ম বিলে। শোনা গেল যে পদ্ম ফুলে এখন মানুষ ধান লাগাই ফেলাইছে, পদ্ম ফুল আর নাই এখন, তাইলে বাড়ি চলে যেতে হবে। সো ভিডিও আর লম্বা করবো না, এখন বাসার দিকে ফিরে যাব, কারণ সন্ধ্যার আগে আবার দোকানের দিকে যাইতে হবে। সো নো মোর টুডে। বেশি বেশি করে লাইক, শেয়ার, কমেন্ট করুন, সাবস্ক্রাইব করে পাশে থাকুন। বাই বাই।